হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের জন্য এনেছি এক নতুন ভিডিও, যেটি হলো রুবিক্স কিউবকে কীভাবে সলভ করতে হয়। এখানে আমি একটা রুবিক্স কিউব দেখাচ্ছি, যেটা আমি নিজেই সলভ করেছি, সলভ করে রেখে দিয়েছি। এবার এটাকে প্রথমে আনসলভ করব এবং কীভাবে ধাপে ধাপে কীভাবে সেটাকে সলভ করতে হয় সেটা তোমাদের শেখাবো। তার জন্য কয়েকটা নিয়ম তোমাদের জানতে হবে। সেই নিয়মগুলো তোমরা যদি শিখে যাও তাহলে যে কোনো আনসলভ রুবিক্স কিউবকে সহজেই তোমরা কিন্তু সলভ করতে পারবে। ঠিক আছে, চলো শুরু করা যাক। তাহলে এটাকে প্রথমে আনসলভ করছি। এই হলো একটা আনসলভ রুবিক্স কিউব। এটাকে কিভাবে ধাপে ধাপে আমরা সলভ করব সেটা তোমাদের দেখাবো। প্রথমে এই আনসলভ রুবিক্স কিউবকে সলভ করতে গেলে প্রথমে আমাদের মনে রাখতে হবে যে কোনো একটা কালার চয়েস করে সেখানে, ধরো যদি আমি এখানে নীল কালারকে চয়েস করে এখানে প্রথমে একটা প্লাস সাইন তৈরি করতে হবে এবং এমনভাবে তৈরি করতে হবে যাতে এ পাশে নীল থাকবে, এ পাশে যেন রেড থাকে, এবং এ পাশে নীল থাকবে, এ পাশে যেন হলুদ থাকে, এ পাশে নীল থাকবে, এ পাশে যেন কমলা কালার থাকে, এবং এ পাশে নীল থাকবে এবং এ পাশে যেন সাদা থাকে। সেই হিসাবে তোমাদের প্রথমে সাজাতে হবে। তার জন্য আমি এক এক করে স্টেপ বাই স্টেপ করছি। প্রথমে একটু খুঁজে নিতে হবে যে মিডল পোর্শন কোথায় আছে। প্রথমে একটা যদি মিডল পোর্শন নেই, এটা কিন্তু উল্টো আছে, এটাকে একটু ঘুরিয়ে সাদার কাছে নিয়ে গেলাম। যদি এরকম কোনো কন্ডিশন আসে এটাকে ঘোরাতে হবে। তার জন্য একটা নিয়ম বলে দিই যে প্রথমে এই সাইডটা ডান সাইডে নিতে হবে। এই ডান সাইডে ঘুরে নিলাম, দিয়ে প্রথম হচ্ছে রাইট, তারপরে ডাউনের দুটো লেয়ারকে নিয়ে ডাউন ইনভার্স, তারপরে আবার রাইট, তারপরে আবার ডাউন। এই করলে দেখো এটা কিন্তু ঘুরে গেছে। দেখো এটা ছিল এরকম, এটা এরকম হয়ে গেল। অর্থাৎ এর জন্য নিয়ম হচ্ছে প্রথমে রাইট, তারপরে ডাউন ইনভার্স, তারপর হচ্ছে আবার রাইট, তারপরে ডাউন। এরপরে মিডল পোর্শন দেখে নিই একটু, এটা এখানে মিলবে না, এখানে মিলবে না। এটাকে যদি সেট করে নিয়ে যাই, এটা এই আছে, এটা কিন্তু মেলার সমান আছে। তাহলে এটাকেও একটু চেঞ্জ করে নিই। তাহলে এটাকে প্রথমে রাইট সাইডে নিয়ে আসবো, নিয়ে এসে রাইট ডাউন, রাইট ডাউন। তাহলে এটাও কিন্তু মেরে গেল। এবার এই লেয়ারটা দেখতে হবে, এই লেয়ারের নিচে একটু দেখে নিই, আছে এটা মনে হচ্ছে এখানে আছে, এই যে। এবার এটাকেও চেঞ্জ করতে হবে। যদি চেঞ্জ করতে হয় তাহলে আবার এই রাইট সাইডে নিয়ে রাইট ডাউন ইনভার্স, রাইট ডাউন। তাহলে এটাও কিন্তু আমার মিলে গেল। এরপরে এটা মিলেছে, এ পাশেরটা মিলেছে, এবার এই পাশেরটা, এবার সাইডে মিডল কোনটা আছে এটা নিয়ে এই ঘুরিয়ে দিলাম। তাহলে এটাও কিন্তু উল্টো আছে। তাহলে আবার সেই একই কেস, রাইট ডাউন, রাইট ডাউন। তাহলে আমাদের প্লাস তৈরি হয়ে গেল। এবার টার্গেট থাকবে এই কর্নার পিস। এই কর্নার পিসগুলো কীভাবে মেলাবো। এবার প্রথমে যদি আমি এই কর্নারটা মেলাতে যাই, তাহলে এই কর্নারে যেটা বসবে সেটা এই কর্নারে নিয়ে আসতে হবে। তাহলে এটা কি এখানে বসবে? এটা কখনোই বসবে না। তো
তাহলে এখানে যে কর্নার অর্থাৎ নীল, সাদা এবং লাল, নীল সাদা লাল, নীল সাদা লাল, নীল সাদা লাল, নীল সাদা লাল, না এখানে কোথাও নেই। তাহলে অন্য কর্নারটা দেখি। এটা যদি দেখতে চাই তাহলে এখানে লাগবে অরেঞ্জ, হোয়াইট আর হচ্ছে ব্লু। অরেঞ্জ হোয়াইট ব্লু আছে, অরেঞ্জ হোয়াইট ব্লু, অরেঞ্জ হোয়াইট ব্লু, হ্যাঁ এটা এখানে আসতে পারে। তাহলে এর জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মটা করতে হবে। প্রথমে মনে রাখবে এটার জন্য, এটা যদি এখানে তুলতে যাই তাহলে তার নিয়ম হলো রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। এটা ততক্ষণই করতে হবে যতক্ষণ না এটা ঠিকঠাক জায়গায় বসছে। তাহলে আবার করছি রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। এখনো ঠিকঠাক বসেনি, তাহলে রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। তাহলে দেখো এটা কিন্তু ঠিক কর্নারে সেট হয়ে গেছে। এবার পরবর্তী কর্নারটা দেখি। এবার এই কর্নারে হলুদ, নীল আর কমলা। তাহলে হলুদ, হলুদ, এটা হচ্ছে গ্রিন, হবে না, হলুদ, হলুদ, কমলা, রেড আছে, এটা হবে না, এটা রেড আছে, হবে না, এটা রেড, এটা রেড আছে, হবে না, হলুদ, নীল, কমলা, নীল নেই এখানে। তাহলে এটা দেখি এবার। এটা হচ্ছে লাল, লাল, নীল আর হলুদ, লাল, নীল, হলুদ, লাল, নীল, এই যে লাল, নীল, হলুদ। তাহলে এটা, তাহলে এই কর্নারে আসবে। তার জন্য আবার সেই একই নিয়ম, রাইট ইনভার্স, ডাউন, রাইট ডাউন। আবার করছি রাইট ইনভার্স, এটা ডাউন ইনভার্স, রাইট ডাউন। এখন ঠিকঠাক বসে, তাহলে রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। এখন ঠিকঠাক বসে, রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। আবার করছি রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। তাহলে এই কর্নারটা কিন্তু এক্স্যাক্ট পজিশনে সেট হয়ে গেছে। এবার পরে এই কর্নারটা দেখি, এই কর্নারটা কি এখানে বসবে, এখানে না। তাহলে দেখা যাক, নীল দরকার, নীলটা কিন্তু নীল এখানে আছে, এই যে রেড, সাদা আর গুলো। তাহলে এটা এখানে বসবে। তাহলে আবার সেই রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। এটা তাহলে সেট হয়ে গেল। এরপরে এবার এটাকে সেট করতে হবে। এখানে হচ্ছে হলুদ, নীল এবং হচ্ছে অরেঞ্জ। এই যে হলুদ, হলুদ, নীল, অরেঞ্জ। তাহলে আবার একই নিয়ম, রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। আবার রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। আরেকবার রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। তাহলে দেখো আমার কিন্তু উপরে পোর্শন মিলে গেছে। এবার আসবে মিডল সাইড। মিডল সাইড মেলানোর জন্য এটাকে প্রথমে উল্টে দিই, এই উল্টে দিলাম। এবার মিডল পিস মেলাতে হবে। প্রথমে একটু চেক করে নিই কোনটা মেলাবো আগে। সাদা, এটা যদি মেলাই, এটা কোন সাইডে আসবে, এটা না এই সাইডে আসবে না, ওই সাইডে হবে না, এটা এটা রেডটা এই সাইডে, হ্যাঁ রেডটাকে, এটাকে যদি আমি এখানে নিয়ে আসতে পারি তাহলে দেখো এটা রেডটা রেডের সঙ্গে মিলে যাবে আর এটা হলুদের সঙ্গে হলুদ মিলে যাবে। তাহলে এটাকে যখন বাঁ সাইডে নিয়ে আসবো তার জন্য নিয়ম মনে রাখতে হবে, সেটা হলো হাফ ইনভার্স। এই যে ইনভার্স বলছি, ইনভার্স মানে উল্টো। মনে রাখবে এখানে একটা বোতল আছে, তার সিপিটাকে আমি যখন এঁটে দেবো তখন সেটা হচ্ছে, যেটা বলছি যদি রাইট বলি রাইট হবে, লেফট হলে লেফট হবে, আপ হলে আপ হবে, ডাউন হলে ডাউন হবে। কিন্তু যখন বলবো ইনভার্স, তখন মনে করো ওই সিপিটাকে আমি খুলবো, তখন হচ্ছে ইনভার্স, মানে উল্টো ঘটনা ঘটবে। তাহলে এটার ক্ষেত্রে নিয়ম, অর্থাৎ এটাকে এই সাইডে আনতে গেলে, অর্থাৎ এই উপর থেকে বাঁ সাইডে আনতে গেলে নিয়মটা হচ্ছে হাফ ইনভার্স। এই হাফ ইনভার্স উল্টে দিলাম, দেখো এখানে যদি একটা বোতলে ছিপি হয় তাহলে সেটা কিন্তু খুলে যাবে।
তারপরে লেফট ইনভার্স। এবার এখানে মনে করো বোতলটা এইভাবে রাখা আছে, এটাকে একটা ছিপি খুলবো। তাহলে লেফট ইনভার্স কোন দিকে যাবে? ছিপি খুলবে এইভাবে, কিন্তু এটা যাবে, কিন্তু এই বরাবর যদি ঘোরাই, এই যে লেফট ইনভার্স করে দিলাম, তাহলে ছিপি কিন্তু খুলে যাচ্ছে। তারপরে এটাকে লেফট ইনভার্স হলো। তারপরে আবার আপ, তারপরে হচ্ছে লেফট, লেফট হচ্ছে এদিকে এটা যাবে, এই লেফট করে দিলাম। তারপরে আপ, তারপরে হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ফ্রন্ট, এই ফ্রন্ট করে দিলাম। তারপর হচ্ছে আপ ইনভার্স, তাহলে আপ এটা খুলে যাবে, আপ। তারপরে ফ্রন্ট ইনভার্স, ফ্রন্ট ইনভার্স উল্টো হয়ে গেল, এই উল্টো করে দিলাম। তাহলে দেখো এটা কিন্তু শিফট হয়ে এখানে চলে গেছে। তাহলে এটা ছিল এখানে, হয়ে গেল এখানে, অর্থাৎ এটা জাস্ট শিফট হয়ে গেল। তাহলে এটা আর এটা মিলে গেল। তারপরে আবার দেখি এরকম সাদা টাইপের কিছু আছে কিনা। এই যে সাদা আছে, কিন্তু এর পজিশন, এক্সাক্ট পজিশন এখানে দিলে মিলতে পারে। এটা যদি এই সাইডে আনতে হয়, অর্থাৎ এটাকে যদি ডান সাইডে আনে, তার জন্য আরেকটা নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে আপ, রাইট, আপ ইনভার্স, রাইট ইনভার্স, আপ ইনভার্স, এই ফ্রন্ট ইনভার্স, আপ, ফ্রন্ট। তাহলে দেখো এই সাদাটা এখানে ছিল, এখান থেকে এখানে শিফট হয়ে গেছে। তাহলে এটা আর এটা মিলে গেছে। এবার দেখি এখানে কোনো পিস, এটাকে এটা আবার এখানে সেট হয়ে যাচ্ছে, তো দরকার নেই, ওটা দরকার নেই। এটা দেখি, এটা, তো এটা হচ্ছে না, এটা এখানে না, এটা না, এখানে না, এটা, এটা আবার না, এখানে না। সাদাটা কোথায়? একটু অন্যটা দেখি একটু। এটা যদি, হ্যাঁ, এটাকে এই সাইডে পাঠাবো। দেখো এটা যদি এখানে যায়, রেডের সঙ্গে রেড মিলবে, সাদার সঙ্গে সাদা মিলে যাবে। তাহলে এটার জন্য নিয়ম হচ্ছে, তাহলে আবার কোন সাইডে যাবে? ডান সাইড। ডান সাইডের নিয়ম, ডান সাইডের নিয়মটা হলো আপ, রাইট, আপ ইনভার্স, রাইট ইনভার্স, আপ ইনভার্স, ফ্রন্ট ইনভার্স, আপ, ফ্রন্ট। তাহলে এখানে যে রেড এটা ছিল, এখান থেকে এখানে শিফট হয়ে গেছে। তাহলে এটার সঙ্গে এটা মিললো, এটার সঙ্গে এটা মিললো, এটার সঙ্গে শুধু একটা বাকি আছে। দেখি ওটা কোথায় বসবে। এটা এই কালারটা, এই তো, এটা এখানে শিফট হবে। আবার তাহলে একই নিয়ম, আপ, রাইট, আপ ইনভার্স, রাইট ইনভার্স, আপ ইনভার্স, ফ্রন্ট ইনভার্স, আপ, ফ্রন্ট। তাহলে আমার দেখো দ্বিতীয় যে লেয়ারটা সেটা কিন্তু মিলে গেছে। তাহলে ফার্স্ট স্টেপ মিলল, দ্বিতীয় স্টেপ কমপ্লিট হলো। এরপরে হচ্ছে উপরের লেয়ারটা মেলাতে পারলেই আমার কিউবটা কিন্তু সলভ হয়ে যাবে। এরপরে এই উপরের লেয়ার মেলাতে গেলে প্রথমে উপরে আবার একটা প্লাস সাইন তৈরি করতে হবে। তাহলে উপরের লেয়ার মেলাতে গেলে আমার উপরে একটা প্লাস তৈরি করতে হবে। তাহলে এটা প্লাস তৈরি করার জন্য মনে রাখবে, যে কোনো একটা পাশ যদি কোনো ক্রমে মিলে যায় সেটা সামনে নাও। কোনো ক্রমে একটাও মিলেছে, একটাও মিলেছে, একটাও মিলেনি, তাই তো? একটু মিলিয়ে নিই সামান্য করে, এই যে মিলিয়ে নিলাম, এটা মিললো। এটাকে এবার ফ্রন্ট রেখে এবার হচ্ছে প্লাস করার জন্য এখানে একটা প্লাস তৈরি করতে হবে। তার জন্য নিয়ম, প্রথমে হচ্ছে ফ্রন্ট, এই ফ্রন্ট, তারপর হচ্ছে রাইট, তারপরে আপ, রাইট ইনভার্স, আপ ইনভার্স, ফ্রন্ট, ফ্রন্ট ইনভার্স। তাহলে এবার যদি একটা লাইন তৈরি করি, সেটাকে এরকমভাবে ঘুরিয়ে এরকম করে নিলাম, নিয়ে আবার একই নিয়ম। তাহলে ফ্রন্ট ইনভার্স, আবার একই নিয়ম, ফ্রন্ট, রাইট, আপ,
রাইট ইনভার্স, আপ ইনভার্স, ফ্রন্ট ইনভার্স। তাহলে দেখো আমার প্লাস কিন্তু তৈরি হয়ে গেছে। এবার দেখতে হবে প্লাসের ওরিয়েন্টেশন ঠিক আছে কিনা। এটার পজিশন ঠিকই আছে, এটার পজিশন কিন্তু ঠিক নেই, এটার পজিশনও ঠিক নেই, এটার পজিশনটা ঠিক আছে। এবার কি করবে, এটার পজিশন আর এদিকে কোনটার পজিশন ঠিক হচ্ছে, এটা, তাহলে একটার পজিশনে অনলি ঠিক হয়েছে, তাই তো। এটার পজিশন, রেডের পজিশন, হ্যাঁ অনলি একটা সাদার পজিশনটা ঠিক হয়েছে, তা ওটাকে ফ্রন্টে নিয়ে এবার এটার ওরিয়েন্টেশনটাকে ঠিক করার জন্য, মানে অবস্থানটাকে ঠিক করার জন্য একটা সূত্র করতে হবে। সেটি হলো প্রথমে রাইট আপ, রাইট ইনভার্স আপ, রাইট আপ আপ, রাইট ইনভার্স আপ। দেখা যাক কোনো পরিবর্তন হলো কি, একটাও চেঞ্জ হয়েছে, একটাও কোনোটাই চেঞ্জ হয়নি। ওকে, নো প্রবলেম। কিন্তু যদি একটু ঘুরিয়ে দিই তাহলে কি পজিশন চেঞ্জ হবে? পজিশন চেঞ্জ হবে না। তাহলে আরেকবার ওই সূত্র করতে হবে, রাইট আপ, রাইট ইনভার্স আপ, রাইট আপ আপ, রাইট ইনভার্স আপ। সেক্ষেত্রে এটা মিলল, এটাও মেলেনি, এটাও মেলেনি, এটাও মেলেনি। তাহলে আবার করতে হবে, যতক্ষণ না মিলবে ঠিক ততক্ষণই করে যেতে হবে। তাহলে রাইট আপ, রাইট ইনভার্স আপ, রাইট আপ আপ, রাইট ইনভার্স আপ। তাতেও কি মিলল? তাতে মনে হচ্ছে মিলেছে, একটু জাস্ট ঘুরিয়ে দিতে হবে। দেখো এটা, এটা এর সঙ্গে মিলে গেছে, এটা এর সঙ্গে মিললো, এদিকে এটা মিলে গেছে, হ্যাঁ চারটে। আমার কিন্তু এটা, এটার সঙ্গে এটা মিললো, এটার সঙ্গে এটা মিললো, এটার সঙ্গে এটা, তাহলে আমার যে টার্গেট ছিল, পুরো পরিকল্পনা যেটা ছিল সেটা কিন্তু সাকসেসফুল হলো। এবার হচ্ছে কর্নার ফেসগুলো মেলাতে হবে। এবার এটা কি এর এক্স্যাক্ট লোকেশনে আছে সেটা একটু চেক করতে হবে। এটা কিন্তু এর এক্স্যাক্ট লোকেশনে নেই, কারণ এটার সঙ্গে রেডের সঙ্গে মিললেও কিন্তু হোয়াইটের সঙ্গে মিলছে না। এটা হয়তো মিলতে পারে, কিন্তু অর্থাৎ এর এক্স্যাক্ট পজিশন কিন্তু এখানে না। এটার এক্স্যাক্ট পজিশন কি এখানে, এটার এক্স্যাক্ট পজিশন এখানে না। এটা শুধু সেট হয়েছে, আর এদিকে এক্স্যাক্ট পজিশন এটা না, এটারও না। তাহলে যেটা মিলেছে সেটাকে ডান সাইডে রাখবো, রেখে এক্স্যাক্ট পজিশনে আনার জন্য প্রথমে সূত্র করতে হবে যে আপ আপ, তারপর রাইট আপ ইনভার্স, এবার হচ্ছে লেফট ইনভার্স, লেফট ইনভার্স আপ, রাইট ইনভার্স আপ ইনভার্স লেফট। তাহলে এটা এখানে এক্স্যাক্ট শিফট হয়েছে, আর একটাও কি শিফট হলো, এটাও কিন্তু এখনো শিফট হয়নি। তাহলে আরেকবার করি, আপ রাইট আপ ইনভার্স, লেফট ইনভার্স আপ, রাইট ইনভার্স আপ ইনভার্স লেফট। এটার ওরিয়েন্টেশন ঠিক হলো, এটারও ঠিক হয়ে গেছে, হ্যাঁ দুটো ঠিক হয়েছে। আর এটা দেখো, এটা কিন্তু এক্স্যাক্ট কর্নারে চলে এসছে, এটা এখানে আসবে, সাদাটা এখানে, আর এটা যদি এই পাশে বাড়িয়ে দিই তাহলে এক্স্যাক্ট কর্নারে, এটাও কিন্তু এক্স্যাক্ট কর্নারে চলে এসছে। এরকম যদি হয় তাহলে এবার এটাকে এই পাশে, এটাকে এই পাশে আনতে হবে। তার জন্য নিয়ম হচ্ছে রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। এই
প্রক্রিয়াটা ততক্ষণই করবে যতক্ষণ না পর্যন্ত এই কর্নার সেট হচ্ছে। সে নিচে যাই হোক না কেন, নিচে অনেক সময় দেখবে হয়তো পরিবর্তন হয়ে গেছে। ওদিকে না তাকিয়েই শুধু প্লেন ওই একই সূত্র, যে রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট, ডাউন। এই কর্নার যতক্ষণ না মিলবে ততক্ষণ এই প্রক্রিয়া করে যেতে হবে। যেহেতু আমার এই কর্নার মিলে গেছে, তাহলে এই প্রক্রিয়া বন্ধ। কিন্তু নিচে মনে হচ্ছে যেন আমার টোটাল কিউবটা ঘুরিয়ে গেছে। এবার এটা যেহেতু মিলে গেছে, তাহলে এইগুলো কিন্তু মিলে গেছে। এবার এটাকে জাস্ট এই কর্নার নিয়ে এসো, এই জাস্ট ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে আবার সেম সূত্র, রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট, ডাউন। এখনও মেলেনি, যতক্ষণ না মিলবে ততক্ষণ। তাহলে আবার রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট, ডাউন। আবার করছি রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট, ডাউন। আবার করছি রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট, ডাউন। তাহলে দেখো এই কর্নারটা মিলে গেছে, সব কর্নারই কিন্তু মিলে গেছে। এবার জাস্ট আমার কিউব কিন্তু প্রায় সলভ হয়ে গেছে। এবার জাস্ট একটু ঘুরিয়ে দিই, এটা একটু ঘুরিয়ে দিলাম, এটা ঘুরিয়ে দিলাম। তাহলে দেখো আমার কিউব কিন্তু টোটালি সলভ হয়ে গেছে। তাহলে এই পর্যন্ত যে নিয়মগুলো করালাম সেগুলো যদি তোমরা ফলো করো, তাহলে কিন্তু একটা আনসলভ রুবিক্স কিউবকে সহজেই সলভ করতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। ধন্যবাদ।